আসসালামু আলাইকুম। আমি ফয়জুল হাসান, আপনাদের টিই 309 মানে টেক্সটাইল মিল ইউটিলিটিস ক্লাসের এইচভিএক সিস্টেমের একটা রিভিউ ক্লাস নিতে যাচ্ছি। গত শুক্রবার যেটা হয়েছে, তো কিছু জিনিস হচ্ছে আমরা ক্লিয়ারলি হয়তো শেষ করতে পারি নাই, সেই জন্য এইচভিএক সিস্টেমের একটা রিভিউ ক্লাস আমরা নিচ্ছি। তো এই ক্লাসের টপিকগুলো কি কি সেটা একটু দেখি। সেটা হচ্ছে আমরা প্রথমে ইন্ট্রোডাকশন, যেটা হচ্ছে ক্লাসে আমরা খুবই ভালোভাবে আলোচনা করেছিলাম। তো কন্ডাকশন, কনভেকশন, রেডিয়েশন এবং লেটেন্ট হিট এবং সেন্সিবল হিট সম্পর্কে একটু জানবো। যদি আমি সামনে যাই, এইচভ্যাক সিস্টেম মানে কি? এইচভ্যাক জিনিসটার ফুল মিনিং কি? ফুল মিনিং হচ্ছে হিটিং, ভেন্টিলেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং ইনভলভস হিট ট্রান্সফার। মানে যেটা হচ্ছে মানে এমন একটা জিনিস, এইচভ্যাক এর ফুল ফর্ম হচ্ছে হিটিং, ভেন্টিলেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং। আর জিনিসটা হচ্ছে যেটাতে এমন একটা প্রসেস যেটার ভিতরে হচ্ছে হিট ট্রান্সফারটা হয়। হিট ট্রান্সফার মানে কি? তাপের আদান প্রদান হয়। তো হিট ট্রান্সফার কিভাবে ডিফাইন করা হয় বলা হয়েছে যে দেখেন, হিট ট্রান্সফার ইজ ডিফাইন্ড অ্যাজ এনার্জি ইন ট্রানজিট ডিউ টু টেম্পারেচার ডিফারেন্স। মানে তাপমাত্রার পার্থক্যের কারণে এনার্জির যেই কি হয়, স্থাপনটা হয়। হ্যাঁ, এক জায়গা থেকে আরেক জায়গায় এনার্জি যেই তারতম্যটা হয় বা যে স্থান চেঞ্জটা হয়, সেটা হচ্ছে আমার কি বলা যায়, হিট ট্রান্সফার। হিট ট্রান্সফার টেক্স প্লেস whenever there is a temperature gradient within a system or whenever two systems at different temperatures are brought into thermal contact. Heat, which is energy in transit, cannot be measured or observed directly, but the effects produced by it can be observed and measured. মানে সরাসরি আমি হিটটাকে মেজার করতে পারবো না, কিন্তু হিটের যে ইফেক্টটা আছে সেইটা আমি মেজার করতে পারবো। সিন্স হিট ট্রান্সফার ইনভলভস ট্রান্সফার অ্যান্ড কনভার্সন অফ এনার্জি, at all heat transfer processes must obey the first and second laws of thermodynamics. আচ্ছা, আমরা ফার্স্ট ল এবং সেকেন্ড ল থার্মোডাইনামিক্স সম্পর্কে একটু জানবো, এবং এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। মেকানিক্যালের thermodynamics সেকশনের খুবই গুরুত্বপূর্ণ দুইটা ল, ফার্স্ট ল এবং সেকেন্ড ল অফ thermodynamics. The first law of thermodynamics states that the net heat energy supplied to the system is equal to the sum of change in internal energy of the system and work done by the system. আচ্ছা, মানে ধরেন কোনো একটা সিস্টেমের ভিতর থেকে কি পরিমাণ হিট এনার্জি সাপ্লাই করা হয়েছে, সেটা হচ্ছে তার ভিতরে ইন্টারনাল এনার্জির যে চেঞ্জ হয়েছে সেটা, প্লাস হচ্ছে সেই চেঞ্জ হওয়ার জন্য যে কাজটা করা হয়েছে বা সাপ্লাই করার জন্য যে কাজটা করা হয়েছে, সেই দুইটার যোগফলের সমান। এখানে যদি ম্যাথমেটিক্যাল রিপ্রেজেন্টেশনটা দেখি, তাহলে ডেল ইউ ইজ ইকুয়াল টু কিউ প্লাস ডাব্লিউ। ডেল ইউ ইজ দ্য চেঞ্জ ইন ইন্টারনাল এনার্জি অফ দ্য সিস্টেম, কিউ হচ্ছে হিট এক্সচেঞ্জ বিটুইন দ্য সিস্টেম and its surroundings, and W is the work done. তার মানে ইন্টারনাল এনার্জির ভিতরে যে চেঞ্জটা হয়েছে সেইটা হওয়ার জন্য যে কাজটাকে যদি আমি এই পাশে নিয়ে আসি, তাহলে মাইনাস, তার মানে সেইটা হওয়ার জন্য যে কাজটা করছে সেইটা বাদ দিলে আমি তাপমাত্রা বা তাপ শক্তি যেটা এক্সচেঞ্জ হয়েছে একজনের সাথে আরেকজনের, সেটা পাবো। এটাই হচ্ছে ম্যাথমেটিক্যালি যদি আমি প্রকাশ করি, ডাব্লিউটাকে এই পাশ থেকে এই পাশে নিয়ে আসছি। ঠিক আছে, দিস মিনস দ্যাট হিট এনার্জি ক্যানট বি ক্রিয়েটেড অর ডেস্ট্রয়েড। মানে তাপ শক্তিকে তৈরি বা ধ্বংস করা যায় না। ইট ক্যান হাউএভার বি ট্রান্সফার্ড ফ্রম ওয়ান লোকেশন টু অ্যানাদার অ্যান্ড কনভার্ট ইট ফ্রম আদার ফর্মস অফ এনার্জি। মানে তাপ শক্তিকে সৃষ্টি বা ধ্বংস করা যায় না, এক রূপ থেকে আরেক রূপে রূপান্তর করা যায়। শুধু এটাই হচ্ছে শক্তির নিত্যতা সূত্রের ভিতরে বলে, যেটা ফার্স্ট ল অফ থার্মোডাইনামিক্স। আচ্ছা, সেকেন্ড ল অফ থার্মোডাইনামিক্স কি? সেকেন্ড ল অফ থার্মোডাইনামিক্স হচ্ছে, the second law of thermodynamics states that any spontaneously occurring process will always lead to an escalation in the entropy of the universe. In simple words, the law explains that an isolated system's entropy will never decrease over time. মানে ধরেন, এটা সোজা বাংলায় যদি একটু বাংলায় ভাঙিয়ে যদি বলি, এন্ট্রপি মানে হচ্ছে বিশৃঙ্খলা কোনো জায়গার। মূলত ভিতরের কোনো পদার্থের ভিতরের অনুপরমাণুগুলোর ভিতরে যে বিশৃঙ্খলা। তো যে কোনো একটা প্রসেস এখানে সবসময় হচ্ছে মানে এন্ট্রপির বিশৃঙ্খলা বাড়তে থাকে। হ্যাঁ, nonetheless, in some cases where the system is thermodynamic equilibrium or going through a reversible process, the total entropy of the system and its surroundings remains constant. The second law is also known as the law of increased entropy. আচ্ছা, in simple word যদি বলি, কি বললো? The law explains that an isolated system's entropy will never decrease over time. ধরেন আমি এমন একটা সিস্টেম নিলাম যার চারপাশ হচ্ছে আমার একদম অবরুদ্ধ, যার ভিতর থেকে তাপ বাইরে যাবে না এবং বাইরে থেকে তাপ ভিতরে আসবে না। এরকম জিনিসটাকে কি বলে? আইসোলেটেড সিস্টেম বলে। তো সে তো কারোর সাথে তাপ গ্রহণ বা তাপ আদান প্রদান করতেছে না। তো যেহেতু আদান প্রদান করতেছে না, নিয়ম অনুসারে তার ভিতরে বিশৃঙ্খলা কমে যাওয়ার কথা। সাধারণ জ্ঞান থেকে যদি বলি, কমার কথা না, যেহেতু কোনো ধরনের কোনো যাচ্ছেও না আসতেছেও না। কিন্তু না, সে কখনো নিজে নিজে এরকম নিজের এন্ট্রপি ডিক্রিজ করবে না। তাহলে এন্ট্রপি
এরকম যদি আমি আলাদা করে দিই ডিক্রিজ হবে না, এটাই হচ্ছে সেকেন্ড ল বলতেছে। আবার সেকেন্ড ল সেম জিনিসটাই আবার এটাও বলা যায় যে যে কোনো একটা সিস্টেমের ভিতরে হিট দিলে এন্ট্রপি বাড়তে থাকে, হ্যাঁ বাড়তেই থাকে কিন্তু কখনো আলাদা করে দিলে সেটা আবার কমে না। তো সেকেন্ড ল যদি আমি দেখি এই জায়গায় ম্যাথমেটিক্যালি যদি দেখি, ডেল্টা এস মানে হচ্ছে এন্ট্রপি, ইউনিভার্সের এন্ট্রপি গ্রেটার দেন জিরো, সবসময় জিরো হচ্ছে বেশি হয়। ডেল্টা ইজ দ্য চেঞ্জ ইন দ্য এন্ট্রপি ইন দ্য ইউনিভার্স, এন্ট্রপি ইজ এ মেজার অফ দ্য র্যান্ডমনেস অফ দ্য সিস্টেম, এই যে বিশৃঙ্খলা, or it is the measure of energy or chaos within an isolated system. It can be considered a quantitative index that describes the quality of energy. ঠিক আছে, কোয়ালিটি অফ এনার্জি। এখন আমরা আচ্ছা এখন এন্ট্রপি নিয়ে সেকেন্ড ল নিয়ে আছে দুইজনের স্টেটমেন্ট আছে, একটা হচ্ছে কেলভিন প্ল্যাঙ্ক, এখানে বানানটা ভুল, প্ল্যাঙ্ক হবে পি হবে এই জায়গায় PLANK, পি হবে প্ল্যাঙ্ক, আর ক্লসিয়াস স্টেটমেন্ট যেটা হচ্ছে সবচেয়ে বেশি জনপ্রিয়। কেলভিন প্ল্যাঙ্ক বলছে যে ইট ইজ ইম্পসিবল ফর এ হিট ইঞ্জিন টু প্রডিউস এ নেটওয়ার্ক ইন এ কমপ্লিট সাইকেল ইফ ইট এক্সচেঞ্জেস হিট অনলি উইথ বডিজ এট এ সিঙ্গেল ফিক্সড টেম্পারেচার। ঠিক আছে, বলতেছি বুঝে। ক্লসিয়াস বলছে ইট ইজ ইম্পসিবল টু কনস্ট্রাক্ট এ ডিভাইস অপারেটিং ইন সাইকেল দ্যাট ক্যান ট্রান্সফার হিট ফ্রম এ কুলার বডি। মানে কখনো কি দেখছেন যে ঠান্ডা থেকে ধরেন একটা বস্তুর তাপমাত্রা হচ্ছে 15 ডিগ্রি, আর একটা বস্তুর তাপমাত্রা হচ্ছে 30 ডিগ্রি, দুইটা বস্তুকে আমি যদি কাছাকাছি সংস্পর্শে আনি, কখনো কি দেখছেন 15 ডিগ্রির তাপমাত্রার বস্তুটা নিজের তাপমাত্রা হচ্ছে দিয়ে দেয়, ধরেন আরো 15 থেকে 5 দিয়ে দিল, দিয়ে 10 হয়ে গেছে, আর এটা 35 হয়ে গেছে, এরকম হয়? এরকম হয় না। দুইটা মতবাদেরই একই জিনিস। একজন হচ্ছে হিট ইঞ্জিনের সাথে দিছে, হিট ইঞ্জিনের ভিতরে কি আছে? রেফ্রিজারেটর আছে, হ্যাঁ। আর রসিয়া যেটা ভেঙে বলছে যে এমন কোনো ডিভাইস তৈরি করা সম্ভব না যেটাতে হচ্ছে হ্যাঁ ঠান্ডা থেকে তাপটা গরমের দিকে যায়, বুঝতে পারছি? অলসো এনার্জি উইল নট ফ্লো স্পন্টেনিয়াসলি ফ্রম এ লো টেম্পারেচার অবজেক্ট টু হাই টেম্পারেচার অবজেক্ট। তো এই দুইটা জিনিস আমরা বুঝলাম। নেক্সট যদি যাই, কয় রকম হচ্ছে হিট ট্রান্সফার হয়? 3 রকমের হয়, কন্ডাকশন, কনভেকশন এন্ড রেডিয়েশন। কন্ডাকশন জিনিসটা কি? কন্ডাকশন হচ্ছে হিট ট্রান্সফার টেক্স প্লেস wherever a temperature gradient exists in a stationary medium. Conduction is one of the basic modes of heat transfer. On a microscopic level, conduction heat transfer is due to elastic impact. মানে কোনো ধরনের কোনো মুভিং কোনো কিছু থাকবে না, মানে কোনো তরল থাকবে না, মুভ করতেছে, নড়াচড়া করতেছে, যেমন বাতাস, পানি, এরকম তরল হইতে পারে যদি সেটা মুভ না করে, কিন্তু বাতাসটা সবসময় মুভ করি, হ্যাঁ। তার মানে দুইটা সলিডই হবে, ঠিক আছে। আর কন্ডাকশনের জন্য যে সূত্রটা QX = KA - KA dt/dx, এটা হচ্ছে এই dt/dx হচ্ছে টেম্পারেচার গ্রেডিয়েন্ট, হ্যাঁ। The fundamental law that governs conduction heat transfer is called Fourier's law of heat conduction. It is an empirical statement based on experimental observation and given by, হ্যাঁ। এই জিনিসটা হচ্ছে ফুরিয়ার্স ল দিয়ে হচ্ছে কন্ডাকশনের হিট ট্রান্সফার ক্যালকুলেশন করা হয়। এটা হচ্ছে এক্সপেরিমেন্টাল আমার অবজারভেশন থেকে সূত্র নেওয়া হয়েছে। কি হচ্ছে QX? এই QX মানে হচ্ছে হিট ট্রান্সফার, কি পরিমাণ হিট ট্রান্সফার হইতেছে। X ডিরেকশন মানে হচ্ছে কি, ধরেন যে কোনো একটা ওয়াল আছে, ওয়ালের এসি রুমের ভিতরের অংশের তাপমাত্রা আর বাইরের অংশে যেখানে সূর্যের তাপ পড়তেছে সূর্যের তাপমাত্রা কিন্তু এক না। দুইটার ওয়ালের পুরুত্ব যদি আমি চিন্তা করি, ধরেন 2.5 ইঞ্চির ইটের গাঁথনি, তো ওইটার এই পাশে একরকম তাপমাত্রা, এই পাশে একরকম তাপমাত্রা, এই যে পুরুত্বের মাঝখানে যে দূরত্ব সেটাই হচ্ছে আমার X। দুই তাপমাত্রার পার্থক্যটা হচ্ছে T, ডেল T। এরিয়াটা হচ্ছে ওই প্রস্থচ্ছেদটার যে এরিয়া, ঠিক আছে। আর এখানে মাইনাস সাইন বোঝাচ্ছে কি জানেন? সেকেন্ড ল অফ থার্মোডাইনামিক্সে, যেটা হচ্ছে হাই টেম্পারেচার থেকে লো টেম্পারেচারের দিকে যেহেতু যাচ্ছে সেই জন্য মাইনাস সাইনটা, ঠিক আছে। কন্ডাকশন আমি বুঝছি, এই জায়গায় কিছু এক্সাম্পল দেওয়া আছে, কোন কোন পদার্থে কিরকম কন্ডাক্টিভিটি, মানে কে এর মান। যদি কনক্রিট হয়, কনক্রিটের জন্য একরকম, এই যে উড আছে, কনক্রিটে থাকার কথা কপার, কার্বন, গ্লাস, উড, ওয়াটার, ইথাইল গ্লাইকল, এয়ার। আচ্ছা, কোন কোন পদার্থের ভিতর দিয়ে কিরকম কে এর মানটা কত হয় এটা দেওয়া আছে আর কি। আচ্ছা, এইগুলোর দরকার নেই আমাদের। তো কনভেকশন যদি দেখি, কনভেকশন টেক্স প্লেস বিটুইন সারফেস অ্যান্ড এ মুভিং ফ্লুইড হোয়েন দে আর ডিফারেন্ট টেম্পারেচার্স। মুভিং জিনিসটা থাকতে হবে, যেটা আমি বললাম যে পানি যখন আমরা ফুটাই, পাতিলের নিচ থেকে কি করে পরিচালন পদ্ধতিতে পুরোটা নিচ থেকে ঘুরে উপরে আসে, এইভাবেই চলতে থাকে। তো এই পদ্ধতিটাই হচ্ছে কনভেকশন। কনভেকশনের জন্য সূত্র আছে, প্রান্ডেল নাম্বার, নানা রকম জিনিসপত্র আছে, এই জিনিসগুলো আমাদের
এই কোর্সের জন্য এই চ্যাপ্টারের জন্য আপাতত দরকার না। রেডিয়েশন হচ্ছে কি অ্যানাদার ফান্ডামেন্টাল মোড অফ হিট ট্রান্সফার, আনলাইক কন্ডাকশন এন্ড কনভেকশন রেডিয়েশন হিট ট্রান্সফার ডাজ নট রিকোয়ার এনি মিডিয়াম, মানে কোনো ধরনের মিডিয়ামের দরকার নেই ফর ট্রান্সমিশন এজ এনার্জি ট্রান্সফার অকার ডিউ টু দ্য প্রপাগেশন অফ ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ, মানে এটা তরঙ্গের মাধ্যমে আসে। এখানে এই ইকুয়েশনটা ফুরিয়ারস লটা মানে ফার্স্ট ল অফ থার্মোডাইনামিক্স মানে কন্ডাকশনের যে ল ফুরিয়ারস ল সেটা লাগবে, আর এখানে রেডিয়েশনের যে ইয়েটা লাগবে এটা লাগবে, ঠিক আছে, এই ইকুয়েশনটা লাগবে। কিওয়ার্ডটা কি রেডিয়েশন রেট অফ থার্মাল এনার্জি এমিশন, এপসাইলনটা হচ্ছে এমিসিভিটি, সিগমাটা হচ্ছে স্টিফেন বোল্টজম্যান কনস্ট্যান্ট, এটা মুখস্থ রাখা লাগে, সারফেস এরিয়া আর টেনশন সারফেস টেনশন।